Home is where the heart is, and I gave it to you in a paper bag. টেকনিক্যাল বাংলা 25 চ্যানেলে সাবস্ক্রাইব করো, বেল আইকনে চাপ দিয়ে বেলটি বাজিয়ে দাও আমার দেওয়ার সব ভিডিও সবার আগে পেতে। হ্যালো অল ভিউয়ার্স, আজকে তোমাদের মাঝে আইফোন 5s এর ব্যাটারি চেঞ্জ করে দেখাবো কীভাবে চেঞ্জ করতে হয়। তো আমাদের এখানে ব্যাটারির ডিমান্ডটা অনেকটাই বেশি, আমাদের এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। তো আপনাদের এখানে কুরিয়ার সার্ভিসে ফোনগুলো এসে থাকে, ফোনগুলো। তো আজকে আমরা আইফোন 5s এর ব্যাটারি চেঞ্জ করে দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটা কেটে না দেখে সম্পূর্ণ দেখবা, তাহলে কিন্তু শিখতে পারবা। তো তার আগে বলতে যে আমার চ্যানেল যারা নতুন আজকে তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আমার এখানে সব স্মার্টফোন রিপেয়ারিংয়ের ভিডিও আপলোড করা হয়, আমি কাজ করি এবং কি সে কাজের রেকর্ডিং করে রাখি সবগুলোর কাজেরই।